চোখের জলেই গল্প জমে ভালো। গোমাতা চল গাছের তলায় বসি, নির্মম এক খবর দেব তোকে। বুঝবি তোদের সাদা সিধে দু চোখ ভাঙিয়ে কেমন খাচ্ছে মন্দ লোকে। সুবোধ কাকা পাশের পাড়ায় থাকে, কাকার গরুর দিঘির মাঠার তুই। তোরা তো প্রায় সমার্থক আর আমি, দিঘির মাঠেই বাঁশের বাঁশি ছুঁই। বাঁশির সুর আর সবুজ ঘাসের সুখ, সুবোধ কাকার পিতৃসুলভ স্নেহ। আমরা সবাই সে স্বর্গটাই চিনি, যেই মাটিতে নেই কোনো সন্দেহ। সেই মাটিতেও নতুন গল্প থাকে, এক সকালে জানতে পারি আর। বিশ্বাসের অবিশ্বাসের ঘরে বাঁধতে চাইছে বিষাক্ত সংসার। সুবোধ কাকার 10 বছরের মেয়ে, হৃদয়ে তার এত বড় ফুটো। দিশেহারা সুবোধ কাকার হাত ধরতে চাইছে যে কোনো খড়কুটো। নুন আনতে পান্তা ফুরায় ঘরে, সুবোধ কাকার থাকার মধ্যে আছে সাকুল্যে ওই একটা মাত্র গরু। খড়কুটো এক বিবশ বাবার কাছে, সুবোধ কাকা খড়কুটোটাই ধরে। হতভাগ্য বাবার সিক্ত চোখ এক্কেবারে হারিয়ে যাওয়ার আগে মেয়ের একটু চিকিৎসা তো হোক। গোধনটুকু হাত বদলের আগে সুবোধ কাকার ভগ্ন বুকে ঝড়। ঠিক তখনই স্বঘোষিত কজন গোরক্ষকের জিঘাংসা তৎপর। সুবোধ কাকা হাসপাতালের বেডে, হাত ভেঙেছে পা ভেঙেছে ওরা। সুবোধ কাকা সর্বহারা এখন, কাকার মেয়ের কপালখানায় পোড়া। হাঁপিয়ে যাওয়া ফুটো হৃদয় এখন নিশ্চিন্ত চিরঘুমের দেশে। হারিয়ে যাওয়া রাজকন্যার স্মৃতি কান্না ভেজা অন্ধকারে মেশে। গোমাতা তুই কাঁদিস পরে শোন, আসল গল্প অনেকখানি বাকি। তোর জগতের অনেকখানি জুড়ে হৃষ্টপুষ্ট চোখ ধাঁধানো ফাঁকি। গোরক্ষকের দলের যিনি মাথা, তার মেয়েটির হৃদয় জুড়ে সুখ। গলায় মেয়ের সাতনরিহার এবং মেয়ের যেন চাঁদের মতো মুখ। কিন্তু মেয়ে খোঁজ রাখেনি বাবার, ঠিক কতটা তীক্ষ্ণমতি গতি। তার বাবা আজ ও দেশে সে দেশে, গরুর মাংস বেচেই কোটিপতি। গৌমাতা তুই চমকে গেলি নাকি? এমনটা তো যুগে যুগেই চলে, কোটিপতির পা ধোয়া হয় রোজি সুবোধ কাকার মেয়ের চোখের জলে। চোখের জলেই গল্প জমে ভালো।